হাই, দিস ইজ অসীম বর্মন। ওয়েলকাম টু ইডু প্লাস। দেখো, আজকে আমরা যে ক্লার্কশিপ এক্সাম রয়েছে, ডাব্লিউবিপিএসসি যে ক্লার্কশিপ হয়েছিল, ডাব্লিউবিপিএসসির যে ক্লার্কশিপ হয়েছে, তার মেন এক্সাম অলরেডি হয়ে গেছে এবং এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে টাইপিং টেস্ট। এবং এই যে ডাব্লিউবিপিএসসি টাইপিং টেস্ট রয়েছে, সেই টাইপিং টেস্টে কীভাবে তোমাদের টাইপিং যে ইরোর রয়েছে, ইরোর কীভাবে ক্যালকুলেশন করা হবে, হ্যাঁ, ইরোর কীভাবে ক্যালকুলেশন করা হবে সেটা আমরা আলোচনা করবো। এবং এটা আমি যে ইরোর ক্যালকুলেশন যেটা আমি আলোচনা করবো সেটা এসএসসি সিজিএল বেসড, কিন্তু সিজিএলে যেভাবে এরর ক্যালকুলেশন করা হয় সেই হিসেবে আমি এখানে দেখিয়েছি কীভাবে ক্যালকুলেশন করা হতে পারে ডাব্লিউবিপিএসসির ক্ষেত্রে এবং অ্যাকিউরেসি লেভেল কত তোমাদের লাগবে সেসব নিয়ে আলোচনা করবো আজকে। তো আমরা দেখে নেব, দেখো কীভাবে ক্যালকুলেশন হবে ইরোর। তো শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে প্রেস করে রাখো যাতে আমাদের প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তো দেখে নেবো, দেখো কি বলেছে। দেখো, এখানে যে ইরোর রয়েছে, ইরোরটাকে দুটো ভাবে ডিভাইড করেছি। ইরোর যেটা রয়েছে, ইরোরকে দুটো ভাগে ডিভাইড করেছি। কী কী দেখো, একটা হচ্ছে হাফ মিস্টেক আর একটা হচ্ছে ফুল মিস্টেক। অর্থাৎ তুমি কোনো ওয়ার্ড লিখলে, সাপোজ তুমি লিখলে যে আমার নামটা আমি লিখছি, মনে করো অসীম লিখছি, ASHIM আমার অরিজিনাল নাম, ঠিক আছে, যে নামের স্পেলিং এটাকে আমি এভাবে না লিখে লিখলাম ASIM। তো এটা যেটা লিখলাম সেটা কি আমার ফুল মিস্টেক হবে? এটা কি আমার ফুল মিস্টেকের মধ্যে পড়বে? মানে 5টা ওয়ার্ডে কি ভুল যাবে? 5টা যে আলফাবেটস রয়েছে পুরোটা কি ইরোর হিসেবে ধরা হবে নাকি অর্ধেক ইরোর হিসেবে ধরা হবে? তো সেসব নিয়ে আমরা দেখব। কি বলেছি দেখো, ফুল মিস্টেক আর হাফ মিস্টেক যেটা বললাম যে দুটোভাবে ক্যাটাগরি, 2 ক্যাটাগরিতে ভাগ করা হয়। তো ফুল মিস্টেক যেগুলো রয়েছে, দেখো কি রয়েছে ফুল মিস্টেক। দেখো কি রয়েছে। ফুল মিস্টেক রয়েছে, দেখো এখানে দেখে নেব যে ফুল মিস্টেক কাকে বলেছে। দেখো, ফুল মিস্টেক, দিস আর দ্য টাইপ অফ ইরোর্স হোয়ার এন্টায়ার ওয়ার্ড ইজ কনসিডার্ড অ্যাজ ইরোর। বলছে সেখানে কি হচ্ছে, এন্টায়ার ওয়ার্ড, মনে করো তুমি স্কুল লিখলে, এই যে এন্টায়ার ওয়ার্ডটা লিখলে, এই এন্টায়ার ওয়ার্ডটাকে কিন্তু তোমার ভুল হিসেবে ধরা হবে। কি হিসেবে ধরা হবে? ভুল হিসেবে ধরা হবে। কখন ধরা হবে দেখবো। কি বলেছে, কি বলছে, অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন অফ ইন্ডিয়া। মনে করো তোমাকে লিখতে হবে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন অফ ইন্ডিয়া। তোমাকে লিখতে হবে কি, অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন অফ ইন্ডিয়া লিখতে হবে। কিন্তু তুমি অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার জায়গায় তুমি কি লিখলে, দেখা গেল তুমি লিখলে, মনে করো তুমি লিখলে এখানে যে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন যে আছে, কনস্টিটিউশনটাকে তুমি লিখলে না, লিখলে অফ ইন্ডিয়া, অ্যাকর্ডিং টু অফ ইন্ডিয়া। তাহলে তোমার যে মিস্টেকটা হবে, কনস্টিটিউশন যে ওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু ফুল মিস্টেক হিসেবে ধরা হবে। কতগুলো ওয়ার্ড রয়েছে এখানে, কতগুলো লেটার রয়েছে এখানে, দেখো 12টা লেটার রয়েছে। এই 12টা লেটার পুরোটাকে তোমার কিন্তু মিস্টেক হিসেবে ধরা হবে। এরপর বলছে ফর এভরি সাবস্টিটিউশন অফ ওয়ার্ড। সাবস্টিটিউশন মানে তুমি মনে করো কোনো একটা ওয়ার্ডের বদলে আর একটা ওয়ার্ডকে লিখে দিয়েছো। যেমন এখানে লিখতে হতো কি তোমাকে, অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, তুমি এখানে লিখলে কি অ্যাকর্ডিং ফ্রম কনস্টিটিউশন অফ ইন্ডিয়া। অর্থাৎ তুমি টুকে হটিয়ে দিলে, টু যেটা ছিল সেটাকে না লিখলে তুমি কি লিখলে, ফর্ম, তাই না, ফর্ম। তাহলে তোমার যে মিস্টেকটা হবে, তাহলে কিন্তু তোমার মিস্টেক, এই যে টু লিখেছো এটার মিস্টেকটা হবে ফুল মিস্টেক। কতখানি হবে? 2 লিটারের মিস্টেক হবে। এবার কি বলেছি যে এভরি অ্যাডিশন অফ ওয়ার্ড, অর্থাৎ তুমি কোনো ওয়ার্ডকে অ্যাড করে দিলে, অর্থাৎ তুমি কি করলে, কোনো একটা ওয়ার্ড যে রয়েছে সেটাকে অ্যাড করে দিলে, কোনো একটা ওয়ার্ড রয়েছে সেটাকে তুমি অ্যাড করে দিলে, কি করলে, এভরি অ্যাডিশন অফ ওয়ার্ড। এবার তোমাকে লিখতে হবে, মনে করো অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন অফ ইন্ডিয়া লিখতে হতো, অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, তুমি কি লিখলে অ্যাকর্ডিং টু দি কনস্টিটিউশন অফ ইন্ডিয়া। তাহলে তোমার যে মিস্টেকটা হচ্ছে, দি যেটা রয়েছে সেটা তুমি অ্যাডিশন করলে, অর্থাৎ তুমি যোগ করে দিলে, তাহলে এই যে দিটা রয়েছে এটা পুরোপুরি মিস্টেক হবে। 3টে ওয়ার্ড, 3টে লিটারে, কতগুলো লিটারে? 3টে লিটারে। এবার বলছে, এবার যেটা দেখবো সেটা হচ্ছে যে হাফ মিস্টেক কোনগুলোকে বলবো। দেখো, হাফ মিস্টেক কোনগুলোকে বলবো দেখে নেবো আমরা, কোনগুলোকে হাফ মিস্টেক বলবো। বলছে দিস আর দ্য টাইপ অফ ইরোর্স হোয়ার অনলি হাফ অফ দি লেটার্স ইন দ্য ওয়ার্ড ইজ কনসিডার্ড অ্যাজ অ্যান ইরর। অর্থাৎ তুমি লিখলে, মনে করো স্কুল, SCHOOL, এখানে পুরোপুরি এটাকে মিস্টেক না ধরে, মনে করো হাফ, এখানে 6টা ওয়ার্ড রয়েছে, 3টে ওয়ার্ডকে তোমার মিস্টেক হিসেবে ধরা হবে। 3টে লেটারকে তোমাকে মিস্টেক হিসেবে ধরা হবে তোমার। কেমন করে দেখো, স্পেসিং ইরোর্স, কি এখানে ক্যাটাগরি রয়েছে দেখো। স্পেসিং ইরোর্স হোয়েন নো স্পেস অর এক্সট্রা স্পেস ইজ গিভেন। মনে করো টু দি স্কুল লিখতে হবে, মনে করো লিখতে হবে দা স্কুল, কি লিখতে হবে, দা স্কুল, এটা তোমাকে লিখতে হবে। এবার তুমি কি করলে, এটাকে লিখে দিলে দা, এর মধ্যে কোনো স্পেস দিলে না, স্কুল লিখে দিলে, স্পেস দিলে না, দা স্কুল লিখে দিলে তুমি। তাহলে যে তোমার মিস্টেকটা হবে, এখানে যতগুলো রয়েছে, দাতে 3টে এবং স্কুলে কতগুলো রয়েছে, 6টা, তাহলে তোমার টোটাল যে মিস্টেকটা হচ্ছে কিন্তু 6 আর 3 9টা আছে, 9-এর অর্ধেক 4.5, তোমার মিস্টেক হচ্ছে কতগুলো,
কতগুলো লিটারে 4.5 লিটারে। এখানে বলে দিয়েছো দেখো ইজ দি টাইম নাও, হোয়াট ইজ দি টাইম নাও তোমাকে লিখতে হতো, তুমি ইজ দির মাঝখানে তুমি কি করলে স্পেস দিলে না, তাহলে তোমার যে মিস্টেকটা হবে সেটা কিন্তু 5 লিটারের না হয়ে, দেখো এখানে 5টা লিটার আছে, 5টা লিটারের না হয়ে 2.5 লিটার হবে, অর্থাৎ অর্ধেক। এবার তুমি এক্সট্রা স্পেস দিয়ে দিলে, তোমাকে লিখতে হতো হোয়াট, তুমি কি করলে ডাব্লিউ লিখে তারপরে একটা স্পেস দিয়ে এইচএটি লিখলে, তাহলে যে তোমার মিস্টেক হবে সেটাও কিন্তু হাফ মিস্টেকের জায়গায় বা হাফ মিস্টেকের ক্যাটাগরি যে রয়েছে সেই ক্যাটাগরিতে পড়বে। এখানে তোমার এক্সট্রা স্পেস দেওয়ার জন্য কিন্তু 2টো লিটারের কিন্তু তোমার কি হচ্ছে, মিস্টেক হচ্ছে বা ইরোর হচ্ছে। এবার বলছি স্পেলিং ইরোর। সাপোজ তুমি কোনো একটা ওয়ার্ড লিখছো, সাপোজ তুমি কোনো একটা তুমি কোনো একটা ওয়ার্ড লিখছো, মনে করো তোমাকে লিখতে হবে মার্কেট, তোমাকে লিখতে হবে মার্কেট, হ্যাঁ মার্কেট। তো তুমি এই মার্কেটটাকে তুমি মার্কেট এভাবে না লিখলে MERKET লিখে দিলে, তাহলে যে তোমার মিস্টেক হবে, এখানে তোমার স্পেলিং মিস্টেক হচ্ছে, তাহলে যে মিস্টেকটা হবে সেখানে কিন্তু তোমার এই যে মিস্টেকটা রয়েছে সেটাও হাফ মিস্টেকে ধরা হবে। অর্থাৎ এখানে কতগুলো ওয়ার্ড রয়েছে, কতগুলো লেটার রয়েছে, 1 2 3 4 5 6 6টা লেটার রয়েছে, 6টা লেটারের জায়গায় কিন্তু তোমার মিস্টেক যেটা হবে হাফ, কত হচ্ছে 3 হচ্ছে, তাই না? স্পেলিং এরর হয়ে গেল। এরপরে বলছে রং ক্যাপিটালাইজেশন, অর্থাৎ রং ক্যাপিটালাইজেশন কোনটাকে বলবো, মনে করো তুমি কোনো একটা ওয়ার্ড লিখলে সেখানে ক্যাপিটালে লেখা আছে, মনে করো কোনো নাম লিখতে হবে, হ্যাঁ মনে করো লিখতে হবে এডওয়ার্ড, এডওয়ার্ড লিখতে হবে তোমাকে, এডওয়ার্ড লিখতে হবে। তো এডওয়ার্ডের ইটা ক্যাপিটাল হওয়ার কথা ছিল, কিন্তু তুমি এডওয়ার্ডের ই ক্যাপিটাল না দিয়ে তুমি কী করলে ইটাকে স্মল দিয়ে দিলে, এডওয়ার্ড লিখে দিলে, তাহলে যে তোমার মিস্টেকটা হবে সেটা কিন্তু রং ক্যাপিটালাইজেশনের জন্য অর্ধেক মিস্টেক হবে, হাফ মিস্টেক। কী হবে, হাফ মিস্টেক। বা তুমি মনে করো এডওয়ার্ডটাকে এভাবে লিখলে ইটা ক্যাপিটালে দিলে ডিটাকেও ক্যাপিটালে দিয়ে দিলে, হ্যাঁ এডওয়ার্ড, তাহলে যে তোমার মিস্টেকটা হবে সেটাও কিন্তু তোমার হাফ মিস্টেকের জায়গায় পড়ছে। তাহলে বোঝা গেল যে যে হাফ মিস্টেক আর ফুল মিস্টেক কী। এরপরে যেটা বলছে দেখো, এরপরে হাফ মিস্টেক আর ফুল মিস্টেকের পরে যে জিনিসটা বোঝার রয়েছে সেটা হচ্ছে যে তুমি কীভাবে তোমার অ্যাকুরেসি ক্যালকুলেট করবে। অ্যাকুরেসি ক্যালকুলেট করার জন্য তোমাকে কী করতে হবে, দেখো অ্যাকুরেসি ক্যালকুলেট করার জন্য তোমাকে করতে হবে, দেখো এখানে কি বলছে পার্সেন্টেজ অফ ইরোর, পার্সেন্টেজ অফ ইরোর কী করে ক্যালকুলেট করবো, টোটাল ইরোর, অর্থাৎ তুমি তোমার যে টাইপিং রয়েছে সেখানে তুমি যতগুলো ইরোর করেছো, হাফ মিস্টেক, হাফ আর ফুল মিলে যতগুলো লেটারের তুমি মিস্টেক করেছো, যতগুলো লেটারে তুমি মিস্টেক করেছো সেই লেটারগুলো টোটাল যেটা রয়েছে, মনে করো তোমাকে লিখতে হতো, তুমি মনে করো কোনো একটা প্যাসেজে তুমি 100টা লেটারের ভুল করেছো, 100টা লেটার কী করেছো, ভুল করেছো। এবার কি বলেছে, টোটাল ইরোর তোমার হয়েছে 100। এবার এখানে দেখো নাম্বার অফ ডিপ্রেশন, এখানে জিনিসটা ডিপ্রেশন জিনিস বুঝতে হবে তোমাকে। ডিপ্রেশন কী জিনিস, ডিপ্রেশন অর্থাৎ মনে করো একটা প্যাসেজ রয়েছে, সেই প্যাসেজে স্পেস লেটার, স্পেশাল ক্যারেক্টার যা কিছু আছে, স্পেশাল ক্যারেক্টার যত কিছু আছে সমস্ত কিছু দিয়ে তুমি যতবার তোমার কিবোর্ডে তুমি কি প্রেস করছো সেই টোটাল কি প্রেস যেগুলো রয়েছে সেগুলোকে কি ডিপ্রেশন হিসেবে ধরা হয়। অর্থাৎ মনে করো তুমি কোনো একটা প্যাসেজ রয়েছে, সেই প্যাসেজে টোটাল 2000টা কি ডিপ্রেশন রয়েছে, কতগুলো কি ডিপ্রেশন রয়েছে, মনে করো 2000টি কি ডিপ্রেশন রয়েছে, 2000টি কি ডিপ্রেশন রয়েছে। এবার তুমি সেই 2000টি কি ডিপ্রেশন করতে গিয়ে তুমি কতগুলো মিস্টেক করলে, 100 মিস্টেক করলে, 100টা মিস্টেক করলে ফুল মিস্টেক এবং হাফ মিস্টেক দিয়ে। এবার তোমার তাহলে পার্সেন্টেজ অ্যাকুরেসি যেটা হবে, অ্যাকুরেসি কী করে বের করবে, দেখো পার্সেন্টেজ অফ ইরোর যেটা বের করবে, পার্সেন্টেজ অফ ইরোর কী করে বের করবে, টোটাল ইরোর যেটা মনে করছো 100টা রয়েছে, তুমি কি ডিপ্রেশন কতগুলো ছিল, 2000টা কি ডিপ্রেশন ছিল, এবার সেটাকে 100 দিয়ে মাল্টিপ্লাই করে দেবো, অর্থাৎ টোটাল ইরোর বাই ডিপ্রেশন অফ কী বলছি নাম্বার অফ ডিপ্রেশন আর 100 দিয়ে সেটাকে মাল্টিপ্লাই করবো। দেখো কেটে যদি যায় 5%, অর্থাৎ তোমার যে মিস্টেক হচ্ছে সেটা 5% হচ্ছে, তাহলে তোমার অ্যাকুরেসি কত হচ্ছে, অ্যাকুরেসি কত হচ্ছে 100% মাইনাস 5% ইজিক্যাল টু 95%, তোমার অ্যাকুরেসি কত হচ্ছে তাহলে 95%। আশা করি বোঝা গেল যে অ্যাকুরেসিটা আমরা কী করে বের করব, অর্থাৎ তোমাদের সবসময় মনে রাখবে যে 5টা ওয়ার্ড যে রয়েছে, 5টা ওয়ার্ড মিলে কিন্তু 5টা লেটার মিলে কিন্তু একটা ওয়ার্ড কাউন্ট করা হয়, কী করা হয়, একটা ওয়ার্ড কাউন্ট করা হয়, হ্যাঁ 5টা লেটার মিলে একটা ওয়ার্ড কাউন্ট করা হয়। নেক্সট যে জিনিসটা এখানে দেখবো, দেখো বলে দিলাম এখানে, দেখো এখানে এসএসসি সিজিএল এর ক্ষেত্রে কাট অফ লাগে, এসএসসি সিজিএল এর ক্ষেত্রে তোমার অ্যাকুরেসির একটা লেভেল লাগে। দেখো এখানে বলে দেওয়া আছে এসএসসি সিজিএল এর ক্ষেত্রে তুমি যদি আনরিজার্ভ ক্যাটাগরির হও তাহলে তোমার কিন্তু 5% অবধি তোমার যে মিস্টেক রয়েছে সেটাকে অ্যাকসেপ্ট করা হয়, অর্থাৎ তোমার অ্যাকুরেসি লেভেল কিন্তু 95% রাখতে হবে। অ্যাকুরেসি লেভেল যদি 95% রাখতে পারো তাহলে কিন্তু তুমি
টাইপিং টেস্ট কোয়ালিফাই করবে। ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অ্যাকুরেসি লেভেল রাখতে হবে 93%। 93% যদি ওবিসিদের ক্ষেত্রে যদি অ্যাকুরেসি লেভেল থাকে তাহলে কিন্তু সে টাইপিং টেস্টে কোয়ালিফাই করছে। এসসিদের ক্ষেত্রেও 93% অ্যাকুরেসি লেভেল লাগে। এসটিদের ক্ষেত্রে দেখো এখানে 85 থেকে এদের 93-র মধ্যে যদি কেউ অ্যাকুরেসি রাখে তাহলে কিন্তু হয়ে যাবে। এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রেও 93%। ওএইচ যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে 74 থেকে 97 পর্যন্ত, 97 পর্যন্ত এখানেও তাই। তো এগুলো কিন্তু তোমাদের অ্যাকুরেসি লেভেল লাগছে। অ্যাকুরেসি লেভেল কিসের ক্ষেত্রে লাগছে? তোমাদের টাইপিং টেস্টের ক্ষেত্রে। অ্যাকুরেসি লেভেল লাগছে কিসের ক্ষেত্রে? তোমাদের টাইপিং টেস্টের ক্ষেত্রে। অর্থাৎ তোমরা যদি টাইপিং টেস্টে কোয়ালিফাই করতে চাও এসএসসির ক্ষেত্রে, এসএসসি সিজিএল এর ক্ষেত্রে আমি জানি না পিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রে কি, আশা করি হয়তো এরকমটাই হবে। যদি তোমরা এসএসসি সিজিএল এর ক্ষেত্রে টাইপিংয়ে কোয়ালিফাই করতে চাও তাহলে তোমাদের কিন্তু অ্যাকুরেসি লেভেল যেটা রাখতে হচ্ছে সেটা 95% হচ্ছে ইউআরদের ক্ষেত্রে, ওবিসিদের ক্ষেত্রে রাখতে হচ্ছে 93%, এসসিদের ক্ষেত্রে রাখতে হচ্ছে 93% এবং এসসিদের ক্ষেত্রে রাখতে হচ্ছে 85 থেকে 93%। এটা হচ্ছে অ্যাকুরেসি লেভেল রাখতে হচ্ছে। আমি আশা করছি যে ডাব্লিউবিপিএসসির ক্ষেত্রেও কিন্তু এই অ্যাকুরেসি লেভেলটা রাখতে হবে। আর যেটা বললাম ওয়ার্ড কীভাবে কাউন্ট করা হয়, মনে করো তুমি কোনো একটা ওয়ার্ড লিখলে যেখানে রয়েছে, মনে করো তোমাকে লিখতে হচ্ছে জালিয়ানওয়ালাবাগ, হ্যাঁ, কি লিখতে হচ্ছে? জালিয়ানওয়ালাবাগ। সাপোজ লিখতে হচ্ছে তোমাকে জালিয়ানওয়ালাবাগ, জালিয়ানওয়ালাবাগ। তো এখানে দেখো কতগুলো লেটার রয়েছে, একটা লেটার, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, টোটাল 17খানা ওয়ার্ড রয়েছে। তো 17খানা লেটার রয়েছে। তো এটাকে কতগুলো ওয়ার্ড ধরা হবে? তো এটাকে ধরা হবে, দেখো এটাকে 5 দিয়ে যদি ডিভাইড করি, 3 5 15, তিনটে ওয়ার্ড হচ্ছে 3.2, এটাকে ধরা হবে 3.2 ওয়ার্ড। কতগুলো ধরা হবে? 3.2 ওয়ার্ড ধরা হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে টাইপিং টেস্ট তোমাদের ক্যালকুলেশন করা হবে, কীভাবে ইরোর ক্যালকুলেশন করা হবে এবং কীভাবে তোমাদের ওয়ার্ড কাউন্ট করা হবে। তো কম্পিউটারে কীভাবে টাইপিং টেস্ট করবে? যদি তোমাদের কাছে কম্পিউটার না থাকে, মোবাইলে কীভাবে টাইপিং টেস্ট করবে? তাহলে যদি সেই ভিডিও তোমরা চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। আমি কিন্তু সেগুলো নিয়ে একটা এক্সট্রা যে ভিডিও রয়েছে সেটাকে বানিয়ে তোমাদের জন্য বানিয়ে নিয়ে আসবো। এবং তোমাদের যদি দরকার হয়, কিসের দরকার হয়? তোমাদের যদি হার্ড কপির দরকার হয় টাইপিং টেস্ট প্র্যাকটিস করার জন্য, তোমাদের যদি হার্ড কপির দরকার হয়, দেখো এটা একটা কিন্তু হার্ড কপি। এখানে অনেকগুলো এক্সাম্পল দেওয়া রয়েছে, অনেকগুলো প্যাসেজ দেওয়া রয়েছে। তোমাদের যদি দরকার হয় তাহলে তোমরা আমাকে আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে রাখবো, সেখানে তোমরা আমাকে পিং করবে বা মেসেজ করবে, আমি কিন্তু তোমাদের এই যে হার্ড কপিটা রয়েছে সেটা তোমাদেরকে দিয়ে দেবো। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।